শিক্ষার্থী, আমরা আমাদের যে অনলাইন ক্লাসগুলো অব্যাহত রেখেছি তোমাদের কল্যাণার্থে। আজকে আমি গুরুত্বপূর্ণ একটি অংশ নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। বিগত ক্লাস আমি পার্ট 1 দেখিয়েছিলাম কানেক্টর। সেখানে তোমরা দেখেছিলে আমি বৈসাদৃশ্যমূলক তুলনা বোঝাতে বাক্যগুলোর মধ্যে যে কানেক্টরগুলো ব্যবহৃত হয় সেগুলো আমরা ব্যবহার করেছিলাম। আশা করি তোমরা উপকৃত হয়েছ। তো আমরা কানেক্টরের সম্পর্কে পূর্ব জ্ঞান বলতে এটাই বোঝাই, আমরা কথা বলার সময় বা বাক্যগুলোর মধ্যে কোনো কিছু লেখার সময় বাক্যগুলোর মধ্যে চলমানতা বা যৌক্তিক প্রাসঙ্গিকতা বা সংহতি বজায় রাখার জন্য যে কানেক্টরগুলো আমরা ব্যবহার করে থাকি সেগুলো হচ্ছে কানেক্টর। এবং তোমরা দেখেছো আমরা অ্যান্ড বলেছি, দেয়ারফর বলেছি। তাহলে বৈসাদৃশ্যমূলক তুলনা বোঝাতে আমরা ইনস্টিড অফ ব্যবহার করেছি, অন দ্য কন্ট্রারি বাট ব্যবহার করেছি। আজকের ক্লাসে আমি তোমাদেরকে অনেকগুলো বাক্যর মধ্যে মনে করো কোনো একটা বাক্যের সাথে অতিরিক্ত তথ্য প্রদান করতে আমরা অনেকগুলো কানেক্টর ব্যবহার করে থাকি। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা অতিরিক্ত তথ্য প্রদান করতে যে কানেক্টরগুলো ব্যবহার করে থাকি সেগুলো আমরা নোটস আকারে প্রথমে দেখবো এবং উদাহরণের মাধ্যমে আমরা আরো বেশি পরিষ্কার হওয়ার চেষ্টা করবো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, নোটের মধ্যে দেখা যাচ্ছে আমরা লিখেছি অ্যান্ড লিখেছি, আইদার অর, এটা একটা কানেক্টর লিখেছি। পরীক্ষায় যে কোনো একটা আসতে পারে। নিদার নর, both dot dot and লিখেছি, or লিখেছি, as well as লিখেছি, not only but also in addition, besides, more বা furthermore একসাথে ব্যবহৃত হয়ে থাকে, সেজন্য আমরা স্ল্যাশ দিয়ে লিখেছি। এরপর apart from the connected to একটি কানেক্টর similarly একটা কানেক্টর হিসেবে ব্যবহৃত হতে পারে বাক্যের মধ্যে। তাহলে উদাহরণে গিয়ে আমরা দেখতে পাচ্ছি প্রথম উদাহরণে আমরা লিখেছি he came to my house, এখানে কোনো ধরনের সে আমার বাড়িতে এসেছিল, তারপর ড্যাশ দেখা যাচ্ছে। আবার হি সাবজেক্ট অ্যাটেন্ডেড মাই বার্থডে পার্টি, আমার জন্মদিনে অংশগ্রহণ করেছিল। তো সে প্রথমে আমার বাড়িতে এসেছিল, এরপর আমাদের বাড়িতে এসে বার্থডে পার্টিতে অংশগ্রহণ করেছিল। তাহলে এখানে সংযোজন বোঝাচ্ছে, অতিরিক্ত তথ্য প্রদান করা হচ্ছে। সে অর্থে আমরা এখানে অ্যান্ড কানেক্টরটা ব্যবহার করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থী, দ্বিতীয় নম্বর উদাহরণে দুইটা সাবজেক্ট দেখা যাচ্ছে, একটা হচ্ছে ইউ আর একটা হচ্ছে ইউর ব্রাদার। তাহলে হ্যাজ ডান দিস, তুমি হয়তো তুমি অথবা তোমার ভাই এটি করে আছে, হ্যাজ ডান দিস। তাহলে হয়তো অথবা বোঝাতে এখানে আইদার অর কানেক্টর ব্যবহৃত হয়, ই আই টি এইচ ই আর ও আর। এরপরে বাক্য দুইটা সাবজেক্ট দেখা যাচ্ছে, রুমা এবং রিনা উইল হেল্প ইউ। তাহলে রুমা নতুবা রিনা তোমাকে সাহায্য করবে, যে কোনো একজন বোঝাচ্ছে। তাহলে এখানে নিদার বসবে প্রথমে, এন ই আই THER neither, আর এখানে বসবে নট। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা ডাবল সাবজেক্ট এখানে দেখতে পাচ্ছি। আসলে কামাল দেখতে পাচ্ছি, কাসেম স্পিক ইংলিশ ওয়েল। তাহলে কামাল এবং কাসেম উভয়ই ইংরেজিতে ভালো কথা বলে। তাহলে আমরা এখানে বোথ ডট এবং করতে বলবো, তাই উভয়ই এবং বোথ ডট অ্যান্ড কানেক্টর বসবে। তাহলে এরপরে দেখা যাক, আই উইল টেক মিল্ক, আমি গরুর দুধ নিতে পারি, অথবা চা নিতে পারি, যে কোনো একটি বোঝাচ্ছে। এখানে অথবা অর্থে আমরা এখানে অর কানেক্টর ব্যবহার করেছি। তাহলে এখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, রানী ড্যাশ হার সিস্টার, দুইটা সাবজেক্ট উইল ভিজিট আস। তাহলে এখানে এমন একটা ক্যারেক্টার বসতে হবে যে ক্যারেক্টারটা প্রথম সাবজেক্ট অনুযায়ী কাজ করবে, কিন্তু এখানে সংযোজন অর্থে ব্যবহৃত হয়। সেক্ষেত্রে আমাদেরকে অ্যাজ ওয়েল অ্যাজ বসতে হবে। এদিকে ভার্ব দেখে, এদিকে সিঙ্গেল ভার্ব বলে অ্যাজ ওয়েল অ্যাজ ব্যবহৃত হয়। সেক্ষেত্রে এখানে আমরা অ্যাজ ওয়েল অ্যাজ কানেক্টর ব্যবহার করতে পারি। তাহলে এখানে আরেকটা এই উদাহরণ দেখা যাচ্ছে, হি ইজ সিনসিয়ার, সে খুব কর্মনিষ্ঠ, খুব সতর্ক। এবং আরেকটা পার্থিব তথ্য দেখা যাচ্ছে, এফিশিয়েন্ট, দুইটা তথ্য এখানে পাওয়া যাচ্ছে। সে কেবলমাত্র সতর্ক নয়, সে দক্ষও বটে। তাহলে আমরা এখানে নট অনলি এবং বাট অলসো কানেক্টর ব্যবহার করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরপরে হচ্ছে উদাহরণ দেখা যাচ্ছে, আবির হ্যাজ এ নাইস ওয়াচ, আবিরের একটি সুন্দর ঘড়ি আছে। এরপর এখানে ড্যাশ ফুল স্টপ আছে, হি হ্যাজ এ কস্টলি সেলফোন, তার একটি তোমার কি দামি মোবাইল ফোন আছে, কিনেছে আছে। হি হ্যাজ এ কস্টলি সেলফোন মানে তার একটা দামি মোবাইল ফোন আছে। এখানে বাড়তি তথ্য বোঝাচ্ছে। তাহলে আমরা এখানে ইন এডিশন কানেক্টর ব্যবহার করতে পারি, অধিকন্ত অর্থে ব্যবহৃত হয়। এরপরে উদাহরণটি আমরা একটু মনোযোগ দিয়ে দেখবো। এখানে একটা কানেক্টরে অনেকগুলো কানেক্টর ব্যবহার করা যায়। প্রথম তথ্য দেওয়া আছে, দ্য ম্যান হ্যাজ এ বিগ হাউস, একজন মানুষের একটা বড় ঘর আছে। আবার এখানে ফুল স্টপের পর ড্যাশ, হি হ্যাজ এ নিউ কার, এবং তার একটা নতুন গাড়িও আছে।
তাহলে বাড়তি তথ্য প্রদান করা হচ্ছে, সেক্ষেত্রে এখানে অধিকন্তু ব্যবহৃত হবে। অধিকন্তু আমাদের তিনটা কানেক্টর ব্যবহৃত হতে পারে এখানে। বিসাইডস আমরা লিখতে পারি, এরপর হচ্ছে তোমার মোরওভার কানেক্টর ব্যবহার করতে পারি আমরা এখানে। ফার্দারমোর FURTHERMOR তিনটি কানেক্টর ব্যবহৃত হবে। আমরা আবার একটু দেখে নিই। দ্য ম্যান হ্যাজ এ বিগ হাউস, বিসাইডস হি হ্যাজ এ নিউ কার, দ্য ম্যান হ্যাজ এ বিগ হাউস, মোরওভার হি হ্যাজ এ নিউ কার, দ্য ম্যান হ্যাজ এ বিগ হাউস, ফার্দারমোর হি হ্যাজ এ নিউ কার অধিকন্তু অর্থে ব্যবহৃত হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে ড্যাশ মেনি ল্যান্ডস অনেকগুলো ভূমি বোঝাচ্ছে। হিজ ফাদার হ্যাজ এ বিগ বিজনেস, অনেকগুলো ভূমি ইহা ছাড়া কানেক্টর যেখানে বলবো সেখানে আমরা চোখ বন্ধ করে অ্যাপার্ট ফ্রম কানেক্টর ব্যবহার করতে পারি। তাহলে এরপরের উদাহরণ হচ্ছে হি হেল্প হিজ ব্রাদার, সে তার ভাইকে সাহায্য করে। হি হেল্প হিজ নেইবারস টু, সে তার প্রতিবেশীকেও সাহায্য করে। ও অর্থে এখানে টু ব্যবহার করেছে। তাহলে ইউ শুড রেসপেক্ট ইউর প্যারেন্টস, তোমার পিতামাতাকে সম্মান করা উচিত। একই ভাবে বাড়তি তথ্য বোঝাচ্ছে এখানে তোমার টিচারদেরকেও ইউ শুড রেসপেক্ট ইউর টিচার্স, একই ভাবে বোঝাতে এখানে সিমিলারলি ব্যবহৃত হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খুব ভালোভাবে খেয়াল করেছো আমরা আজকে যে উদাহরণগুলো করেছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, কানেক্টর অত্যন্ত জটিল মনে হয় অনেকের কাছে, আসলে কোনো জটিল নয়। এখানে যে জিনিসটা আমরা লক্ষ্য করেছি, বাক্যগুলো অর্থ বুঝতে হবে এবং কোন সেন্সে বোঝাচ্ছে। আজকে আমরা আলোচনা করেছি অতিরিক্ত তথ্য প্রদান করলে যে কানেক্টরগুলো ব্যবহৃত হয়, তাহলে বাক্যের মধ্যে কোনটা অতিরিক্ত তথ্য প্রদান করছে। গত ক্লাসে আমরা দেখেছি বৈসাদৃশ্যমূলক তথ্য বোঝাতে যে কানেক্টরগুলো ব্যবহৃত হয় কিভাবে লিখতে হয় সেটা। তো আমি আশা করব তোমরা ভালোভাবে চর্চা করবে, আমার ক্লাসগুলো অনুসরণ করবে, তোমরা আমাকে ফিডব্যাক জানাবে, কমেন্টস জানাবে এবং সাথে সাথে বন্ধুদের মাঝেও শেয়ার করবে। এছাড়া আরেকটি তথ্য হচ্ছে বোর্ডের প্রশ্নগুলো ভালোভাবে চর্চা করবে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। মহান আল্লাহর মধ্যে মঙ্গল করুন। খোদা হাফেজ।